সকালে আমার ছোট ভাই মাছ ধরতে আসছিল, আসার পরে ট্রেনটা যখন পার হয়েছে, আস্তে আস্তে পার হয়েছে, দেখছে যে পাটল। পরে এখান থেকে ফোন দিছে মোহনগঞ্জে যে এখানে ব্রিজে মানে বন্যার কারণে কবলিত হয়ে মানে ফাটল ধরছে, ভাঙ্গা ভাঙ্গা শুরু হয়েছে। পরবর্তীতে ট্রেনটা যাতে না আসে, আসলে দুর্ঘটনা হবে। পরবর্তীতে ট্রেন আসছে না, ও লোকজন আসছে, আইসা দেখছে যে আসলে ভেঙে গেছে। পরে আস্তে আস্তে যে ভাঙ্গা শুরু হয়েছে, মানে ভাঙতে ভাঙতে এখন তো অনেকটা বড় হয়ে গেছে, দেখছি না সব ভাঙ্গে ফুটে গেছে। এখন এটা দ্রুত সংস্কার করার ব্যবস্থা না করলে তো আরো ট্রেন চলাচল তো আপাতত বন্ধ। এটা কতদিন যায় এটার কোনো নিশ্চয়তা নাই। আজকে আনুমানিক সকাল 7টার দিকে এই ব্রিজটা ভেঙেছে। এখন আপাতত হাওড়া এক্সপ্রেস আটকা আছে, নিয়মিত ট্রেন চলাচল করতো, কিন্তু আজকে সকাল থেকে ট্রেন যোগাযোগ বন্ধ। আজকে রাত্রে অতিরিক্ত ভারী বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার ফলে এই পাশে পানি জমে গেছে। পানি জমার পরে ব্রিজের সকাল 7টার দিকে আমার একজন লাইন চেকার এখানে আসছে। আসার পরে সে দেখতে পাইছে যে এখানে ব্রিজটা ধসে পড়ে গেছে, এবং সকাল 7:30টার পরে আমি আমার ঊর্ধ্বতন কর্মকর্তা সকলকে জানালাম যে এই ব্রিজটা ধসে পড়ে গেছে, এবং তার পরবর্তীতে পানির স্রোতের কারণে পাশের মাটিগুলো আস্তে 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 অনেক দূরে চলে গেছে। এবং এই আপনি দেখতে পাচ্ছেন যে এই পাশের যে জায়গাটা, এটা সেই পদ্মা নদীর মতো মানে আস্তে করে বসে গেছে বেলা 12:30টার দিকে, কিন্তু ওই পাশটা আগে ভেঙেছিল এবং এই পাশটা হলো পরে ভাঙা হয়েছে। এখন আমার যে আমাদের কর্মকর্তারা ওনারা আসছে, আসা দেখলেন। আর সকাল থেকেই যেহেতু সকালে 7:30টার সময় আমরা এর নিউজ পাইছি এবং আমরা আইসা দেখছি, জায়গায় স্পটে আসছি, তখন থেকে আমরা হাওড়া এক্সপ্রেসটাকে বন্ধ রাখছি। কারণ এই ঝুঁকিপূর্ণ জায়গার উপরে তো আর গাড়ি চালানো সম্ভব না। এখন থেকে এই পর্যন্ত গাড়ি চলাচল বন্ধই আছে, এবং এটা মেরামতের পরবর্তীতে দেখা যাবে যে গাড়ি চলাচল করা সম্ভব হবে।